going to make a documentary film on Shola artwork and the Shola artisans who are solely involved in the craft. We start our journey towards South Chobbish Porgonas to explore the lives and livelihood of the Shola art and the Shola art workers residing over there. Shola art is a very primitive art form. Basically, it revolves around the various kinds of Hindu rituals in India. The ornaments of the Hindu gods and goddesses, the crown work by the Bengali brides and grooms, the garlands, all of them are made out of Shola for ages. The artisans are called Malakar, the garland makers. Nowadays, Shola art prevails in almost all over West Bengal. Now, we have finally reached our destination, the village of Mohishpur, under the police station of Mundir Bazar, Mathurapur. The village is traditionally known as Shola Gram. Shola artwork started in this area nearly two centuries ago. Almost all the families of these villages of Pukuria and Mohishpur are engaged in this work. The production mode of Shola art form is completely agro-based, eco-friendly, and pollution-free. Shola is originally an aquatic plant and the source material of traditional Shola work. Shola plants are being sowed during monsoon in waterbeds. They are being shifted to low wetlands for fullest blooming nearly after 2 months. Bista phela hoy boishakh joishto masher dike. বীজটা ফেলার পরে তখন তৈরি হতে অন্তত 1 মাস সময় যাবে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দানা ফেলার 1 মাস পরে আষাঢ় শ্রাবণ মাসের দিকে চারা তৈরি হয়ে গেলে সেই চারাটাকে নিয়ে অন্য একটা নিচু জমিতে রোপণ করা হয় সমদূরত্ব বজায় রেখে। রোপণ করার পরে ওটা পূর্ণ রূপ নিতে 2 থেকে 3 মাস সময় যাবে। 2-3 মাস সময় যাওয়ার পরে ভাদ্র আশ্বিন মাসের পরে ওই জিনিসটাকে কেটে রৌদ্রে শুকিয়ে তার পূর্ণ রূপ নিয়ে বিভিন্ন শোলার জিনিসপত্র তৈরি করে সেই জিনিসগুলো মার্কেটে ছাড়া হয়। And at early autumn, they get procured, trimmed and grouped into segments. Now they are being kept under the open sunlight for 3 to 4 days. To be dried up properly. After extracting the light and soft wood from the dried plants, the material get cut into fine thin roll sheets. And now they are ready for the artisans to work with them. We are now going to the house of Korno Mondol, an eminent Shola artisan, to know about the facts of this art. Shola amader prachin oitirjopurno shilpo je kono dhormiyo onushtane puja mela parbon egulote amader ei chola byabohar kora hoy. Amader main market chilo Kolkata. Kolkatate ekhon ar ei phul cholche na. Ekhon বাজার খুব খারাপ, সেই কারণে আমাদের ন্যায্য মূল্যও পাওয়া যাচ্ছে না। তাই ছোলার এই ফুল তৈরির জন্যে আমাদের এই সব জিনিসপত্রগুলো ব্যবহার করা হয়। এই কাতি যেমন আছে, এই কাতি দিয়েই আমরা এই ছোলাটাকে ছাড়াই প্রথমে,
ছোলাটাকে ছাড়িয়ে তারপরে আস্তে আস্তে এই মালটাকে আমরা তৈরি করা হয়, বুঝতে পারছেন? তারপরে এটাকে কাপ বলা হয়, এই পাতা তুলে তারপর কাপ তৈরি হয়। এই গাব রয়েছে, এই গাবের আটাটা নিয়ে এই বল তৈরি হচ্ছে, বল তৈরি হয়। তারপর এটা আমরা বলি কদম ফুল, এটা আমরা বাজারে বিক্রি করে আসি। এটা সূর্যমুখী ফুল, এই সূর্যমুখী ফুল দিয়ে আমরা নানা রকম প্যান্ডেল সাজানোর কাজে ব্যবহার হয়। এই কড় দিয়ে আমাদের ফুলটাকে ছোপা হয়, এই কাঁথি দিয়ে আমাদের এই চাকুটা কাঁথি বলা হয়, কাঁথি দিয়ে আমাদের ফুলটাকে কোঁচা হয়। The basic color of shola is white. Only after getting colored by different shades and dried up under sunlight, the simple shola is now ready to be transcreated into the work of art. This is another family of this village. Though poverty-stricken, but still, everyone in this family is completely dependent on this artwork. আমরা এই ছোলার বিজনেস করে খাই, কিন্তু ছোলার প্রতি আমরা কোনো উপার্জন কিছু করতে পারি না। স্বামীরা বাইরে খাটে, বাইরে আনতে হয়, ছেলেপুলেদের লেখাপড়া শেখাতে পারি না। তার জন্য ছেলেপুলেরাও পর্যন্ত এই সে বসিয়ে দিতে হয় যে তোমরা খাটো, কিছু উপার্জন আমাদের হচ্ছে না, কোনো কিছু করতে পারছি না। আমরা আমাদের লোকেরা বাইরে কাজ করতে বাধ্য হয়ে যায়, বাইরে গিয়ে কাজকর্ম করে তবে সংসার উপার্জন হয়, না তো কিছু আমাদের ছোলার পিছনে কিছু উপার্জন আমরা করতে পারি না। নাও উই আর গোয়িং টু টক টু শ্রী রবীন্দ্রনাথ হালদার, the oldest and the most renowned shola artist in this locality. Amar naam Rabindranath Haldar, amar bari Maheshpur, post Purbo Gopalnagar, Mandir Bazar block, Dakshin Chobbish Parwana. Amar ei sholar kaj, ei je dekhchen ache sholar kaj korchi, sholar kaj amar pitripurush আজ থেকে 400 বছর ধরে করে আসছে, এবং সেই অবস্থায় আমরা ছোট অবস্থায় থেকে এই সোলার কাজ শিখেছি। 5-6 বছর বয়স থেকে সোলার কাজ শিখেছি, এখন বর্তমান বয়স আমার 78 বছর। আমি বহু জায়গায় মানে বহু রাজ্যে গিয়ে এই সোলার কাজ করেছি। যেমন ধরুন দিল্লিতে 21 বছর ধরে কালী মন্দিরে ওই দুর্গা যে চিত্তরঞ্জন পার্কের কালী মন্দির, ওখানে গিয়ে দুর্গা ঠাকুর সাজিয়েছি। আর আমার উল্লেখযোগ্য বিষয় হলো, আমি 1996 সালে আমি ইএফসিসির হয়ে আন্দামান দ্বীপ মহোৎসব হয়েছিল, সেই দ্বীপ মহোৎসবে গিয়ে কাজ করে এসেছি। ইএফসিসি মানে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার। Another family of Pukuria village. Husband and wife, both are engaged in this field of art. আমাদের এই গ্রামের নাম হচ্ছে মহেশপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তা আমরা এই দীর্ঘদিন এখানে আমরা এই ছোলার কাজ সারা জীবন করতেছি ছেলেপুলো নিয়ে, কিন্তু কলকাতায় একদিন পুজো হয়ে আমরা কারবারটা আমাদের ঢিলা হয়ে গেছে।
Jhorna Mondol and her mother-in-law, Anima Mondol, both work with Shola alongside their daily household chores. আমাদের পুকুরিয়া গ্রামে ঘর হয় সব ছোলার ব্যবসা। আমরা মেয়েরা সব ছোলার কাজ করি, এই করে আমাদের সংসার চলে। কিছু আয় আমরা ঠিকমতো ইনকাম করতে পারছি না, অন্য কোনো কাজ আমরা করি না, এই ছোলাই আমাদের করি। আমরা ন্যায্য মূল্যেও টাকা পাচ্ছি না। আমরা এই ছোলা যারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে তারা খুব উন্নতি করছে, কিন্তু আমরা করতে পারছি না। গভর্নমেন্ট যদি আমাদের কিছু সাহায্য করে আমাদের খুব উপকার হয়। তারপরে 1997 সালে আমি রাজ্য সরকারের কাছ থেকে একটা পুরস্কার পাই। তার পরবর্তী কতগুলো জায়গায় কাজ করে এসেছি সে অনেক ব্যাপার, কারণ বিশেষ করে বোম্বাইয়ে অনিল আম্বানির মায়ের জন্মদিনে আমি গিয়ে সোলার কাজ করে এসেছি। হীরা ভাই আম্বানির স্ত্রী, ওনার বাড়িতে গিয়ে আমি সোলার কাজ করে এসেছি। গুরু সুদয় দত্ত মিউজিয়াম আমাকে এই সোলার কাজের জন্য একটা সম্বর্ধনা দেয়। ভারত সেবাশ্রম সংঘ প্রণবজির 100তম বর্ষ উৎসব উপলক্ষে ওইখানে আমাকে একটা সম্বর্ধনা দিয়েছিল। সেই সম্বর্ধনা আমি জানতে পারি যে আমাদের এই সোলার কাজ মহেশপুর হয়েছিল তখন গ্রিক রোমান কবিরা যে এইখানে এসে আমাদের এই সোলার কাজের নমুনা দিয়ে গেছেন, ওই সম্বর্ধনার মধ্যে লেখা ছিল, সেটি আমি জানতে পারি। আমার ব্যাপার, আমি এখনও পর্যন্ত সোলার কাজ করে আসছি। আর ওনারা বললেন সোলাটা কী, সোলার জন্ম কোথা থেকে? সোলা কিন্তু জলের জিনিস, জলের উদ্ভিদ। সোলা জলে থেকে তৈরি হয়। সোলা অনেক জাতের সোলা, সোলা তিন চার রকম সোলা আছে। এক আছে কাঠ সোলা, যেটা ওই যেটা আমরা মদের বোতলে ছিপি ব্যবহার করি। আরেকটা আছে ধেনো সোলা, সেটা একটু শক্ত টাইপ, সেটা একটু অন্য কাজটাজ হয়। আর বিশেষ করে আমাদের এটা যেটা হচ্ছে এটা ফুল সোলা। ফুল সোলা দিয়ে আমরা এই সোলার কাজ করি এবং বড়ির জন্যে করেও আসছি। আমার পূর্বপুরুষ তো করেছে, পরপুরুষও সবাই এই সঙ্গে যুক্ত, কারণ আমাদের এটা তো গৃহশিল্প, কুটির শিল্প মানে গৃহশিল্প। অতএব সবাই জড়িতের সঙ্গে সবাই জড়িয়ে কোনো রকমে আমাদের রুজি রোজগার হয়। এই আমরা করে খাই, আর কী বলবো। আরেকটা কথা, সবচেয়ে বড় কথা, এই যে মহেশপুর গ্রামের যে মালিপাড়া এই কাজটা আরম্ভ হয়েছিল, কিন্তু এখন শুধু মহেশপুর নয়, সারা ব্লকে এই কাজটা ছড়িয়ে পড়েছে এবং তাদের রুজি রোজগার এখন এই সোলার উপরে হচ্ছে। এবং কোনো রকমে এই সোলা আছে বলে তারা বেঁচে আছে। এই লকডাউনের সময়ও তবু তারা কোনো রকমে বেঁচে আছে এই সোলার কাজ করে। যদিও ভালোভাবে নয়, তবুও তারা খেয়ে পরে কোনো রকমে বেঁচেই আছে, এইটুকু বলতে পারি। সোলার কাজটা এমন জিনিস, আর সোলার কাজটা শৌখিন জিনিস, তবে অনেক ব্যাপার আছে, কারণ অনেক শিল্পীরা তারা প্রফেশনাল হয়ে যাচ্ছে, যার জন্যে এই শিল্প কাজটা তারা ধরে রাখতে পারছে না, পয়সার অভাব। আজকের আমি বলি আমার ছেলে কাজ করতে চাচ্ছে না, কেন? এর পয়সা কোথায়? যে সময়টা ব্যয় হয় সে পয়সা আমরা পাই না, যার জন্যে অনেকের রুজি রোজগার হয় না বলে অনেকে সরে আসছে। আমাদের এই সোলার কাজ করতে করতে যদিও আমাদের টাইটেল হালদার, কিন্তু আমরা মালাকার টাইটেল পেয়ে গেছি। কাগজপত্র অনেক জায়গায় মালাকার টাইটেল হয়ে গেছে। আর
এই যে এখন আমাদের পরিস্থিতি সম্পর্কে আপনারা বলছেন, এই করোনা সম্পর্কে আমি বলবো, করোনা হয়ে যাওয়ার ফলে অনেক জায়গার থিম পূজাও তো বন্ধ হয়ে গেছে, আর এমনি যা ছোট ঠাকুর সব ছোট হয়ে গেছে। Now, we are going to explore a special market called Mokimpur Hat. It opens only Saturdays in every week in Pukuria village. The speciality of this market is its timings, which is most interesting as well. The market starts at 3 in the middle of the night and ends at 7 in the morning. People from different villages come here to buy and sell a numerous kind of material only made out of shola. The Hindu and the Muslim farmers from Bakartar, under the police station of Joynagar Mograhat, Isharpuri villages, bring in shola trees to this market to sell them. The market itself has a turnover of a few lakh rupees every week. শোলার ঐতিহ্য প্রায় 400 বছরের পুরনো। এরা মালাকার নামে পরিচিত। পশ্চিমবঙ্গের বহু জেলায় এরা কাজ করে, তার মধ্যে মেদিনীপুর জেলা সবচেয়ে বেশি। দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চলে কয়েক হাজার মানুষ এই শিল্পের উপর নির্ভরশীল। এই শিল্পকর্ম সাধারণত ধর্মীয় অনুষ্ঠানে এবং প্রতিমা সাজসজ্জায় ব্যবহৃত হয় এবং তা অপরিহার্যভাবে। বিদেশে এর চাহিদা যথেষ্ট আছে। এই রপ্তানির সঙ্গে কিন্তু এখনকার এই শোলা শিল্পীরা কোনোভাবে যুক্ত হতে পারে না। তার প্রধান কারণ হচ্ছে তাদের পুঁজির অভাব। আর এই সুযোগ নিয়ে কিছু কিছু বড় বড় ব্যবসায়ী তারা কাজ করে যায়, তারা আর্থিকভাবে অনেক উন্নত হয়ে যায়, কিন্তু এদের সেই আর্থিক অবস্থা যেখানে ছিল সেখানেই পড়ে থাকে। আমার মনে হয় কি জানেন, এই গ্রামীণ শিল্পীরা দিন রাত এই শিল্প নিয়ে কাজ করছে, কিন্তু তাদের পেট ভরে না, তাদের ছেলেমেয়েদের শিক্ষা দিতে পারে না, তাই গভর্নমেন্টে এদের পাশে এসে দাঁড়ানো উচিত। এছাড়া এদের বাঁচবার কোনো রাস্তাই আমি দেখতে পাই না। Shola art is a very important and significant part in the field of cottage industry in India. Foreigners tend to get attracted by this form of art so often. All we should need to do is to enhance its market all over the world so that this artwork could get flourished and prospered in every way. Thank you.
life never stops. It goes on. For generations, the Malakar community have been keeping their passion towards this craft intact and making a living out of it, being unaware of what the future has in store for them. We, the people, should realize that these artisans are not the mere workers, but the real artists. Those who are still trying hard to keep this craft alive, even today, amidst all the sheer miseries of their lives. It's a high time that we should get aware of this craft and try to take it up to a next level so that the global market could get opened for these artisans and they could get a brighter future which they deserve the most.